وما أنصاك إلا رحمة للعالمين. صدق الله العظيم صدق رسوله النبي المدين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. آئیے سب سے پہلے گنبد میں آرام فرمانے والا آقا آسو سسر و روپ میں امینہ لال عبداللہ پیارا بامینہ لگت جگر جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم رب کشکنت جمعے جمعے دل کھلے انتر دیئے نبی کے حجیر و نجیر حیات النبی جنے میرے وجه سوره اواج بلند درود پاک بر اللهم صلی علی سیدنا مولانا محمد ولال سیدنا مولانا محمد صلی اللہ علیہ وسلم انشاء اللہ اپنارا انہیں دھورے تقریر سن لینے نائب پلیا بیا تار پورے تقریر ہو لو تار پورے ہمیں آدھر دیاد جانے انہیں گرے کون کھولو باپ جی اللہ سانسنے کے رہن ہم بہت سوڑے پوچھے ایتے کون سنسو نائے آیا ہمارے سنسو کو گھر بیدنا जे तुझे कहाँ इश्क़ दम गोले जन्नत में बोलूँ शुभ शुभ सुबह क्या ना की कोनो कारण चिलो एक जनों बिस्ती डाबे चेबा ये तो दुखों कोरण किसी नाइ सपाले आलोचना कोर बना या मते जोंस भला होए नहीं भूल होता जे ताल्लारी चाह से ते होए जोने बोलो वाला ताल्लारी चाह से ते होए काल के आपके आरा आलोचना कोर बना حضرت اسے کے چین چین سار سامیام ہوئی گئے جی بولا شلال اللہ انشاءاللہ نادر کا چین چٹی کو تا پیشی نار سموئی کتاب یہ دیو دیو بولا باب کینکہ سموئی نوشتو کرے کنے اللہ اللہ اکتا اکتا ہی میں داما چھے بستے بچن باب کہ رات آرائیتا ہوتے چلو آمین نے کھن تھے کہ بوسے آسی چھے رہا بولا تھارا تھارے چلو تھارا تھارے چلو انشاءاللہ تارا تاری ایسے کی چیئے ہمیں وادر بروں پک پر جو رہے بولو جان کو تھا دامنا ہے تائے جاتر دامنا ہے تائے باپر دامنا ہے ہمیں وادر بروں چیئے ایسی سی سونا اے جنہ سنے لین فنگل آپ لوگ کو سمجھ رہے ہیں اپنا ربوس پر بچے ہیں ایک بچے بولے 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 چپ چپ کر مالدار بکھا تو خوج لیا خوج لیا مانتے پارے میں آم چوری لیسی بلو سبحان اللہ آج کے آس کے اندر کے آم چور کھوا ہو جو تو خود کھوا ہو کھوے اور حضرت انشاءاللہ آلے رسول اب مدر نصیب آلو تین جن آلے رسول کے پیچھے بلو سبحان اللہ سبحان اللہ ہم نے ہمارا کوئی بھاگو تائی قرآن بلچے اے محبوب اے ہمار دوست اے ہمار نبی اے ہمار آقا اللہ نیجے گھوشنا کرچے آمی تو ماں کے دنیا تے پاتھائی نائی پیرورن پوری نائی آس سوچ جو کو تھا اللہ نبی کے نہ پاتھا لے نماز پہ تھمنا نبی کے نہ پاتھا لے قرآن پاک پہ تھمنا نبی کے نہ پاتھا لے جومین ہوتو نا نبی کے نہ پاتھا لے اللہ نہ تویری کر لے آسمان ہوتو نا نبی کے پویدہ نہ کر لے اللہ کے ہمرا چین تھمنا جو بلو اللہ بلو
আছে আমি তোমাকে পাঠাই নাই প্রেরণ করি নাই एग्जांपल শুনুন আপনারা আমাদেরকে দাওয়াত দিলেন আমি আসলাম আপনারা টিফিন খাওয়ালেন এবং চাই খাওয়ালেন বিরিয়ানি খাওয়ালেন তার সঙ্গে সালাতও খাওয়ালেন তাই স্টেটে পানি আমরা চাও খাওয়ালেন এবার খাওয়ার পরে বলছেন হুজুর গো আপনাকে দাওয়াত দিইনি জোরে বলুন আশ্চর্য হয়ে গেলাম রে তোমরা আমাকে দাওয়াত দিলে হাজরা দাওয়াত দিলেন পোস্টারের নাম হলো আমি আসলাম বলছে দাওয়াত দিনি মতলব হে মাওলানা সাহেব দাওয়াত দিছি খাওয়ার জন্য নয় দাওয়াত দিছি বসার জন্য নয় দাওয়াত দিছি ঘুমাবার জন্য নয় দাওয়াত দিছি নবী পাকের সিরাত শোনাবার জন্য জোরে বলো আল্লাহ আগে আসল কথা হয় না পরে আসল কথা তাই আমার আল্লাহ বলে হে নবী গো আমি তোমাকে দুনিয়াতে পাঠাই নাই কিন্তু পাঠিয়েছি সারা বিশ্বের জন্য রহমতের কান্দারি করে বলুন সুবহানাল্লাহ রহমতের কান্দারি করে পাঠিয়েছি আপনারা জানেন মক্কার গলি আমি চামড়ার চোখে দেখে এসেছি বাপ হযরতও দেখেছেন সুবহানাল্লাহ ওই মক্কার গলি দিয়ে আমার দয়ার নবী চলে আসে ধ্যান দেশের মেমোরিটা এখানে রেখে আমার দিকে তাকান সুবহানাল্লাহ মক্কার গলি দিয়ে আমার নবী পাক চলে যাচ্ছেন নবী পাক আপনারা নবী সাহেব বলবেন না নবীজি বলবেন না অনেক বক্তা বলে দেয় না খাও বলে নবীজি না চলবে না নবী সাহেব চলবে না নবী পাক নবীর থুতু মোবারক পাক নবীর পেশাব মোবারক পাক নবীর ঘাম মোবারক পাক জোরে বলুন নবী সাহেব হবে না মাওলানা সাহেব হাজী সাহেব পীর সাহেব নবীজি হবে না নবী সাহেব হবে না কি হবে মাওলানা জি হবে এদের নবী পাক আছে যেহেতু নবীর মা পাক নবীর বাপ পাক নবী নিজে পাক আর আমার খোদা পাক করে নবীকে পাঠিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ অনেকটা আমি ঝালাই করে দিই অনেকটা লোক বলে দেয় নবীজি বলে না করে খাবার তার আমি কন্ট্রোল হয়ে বলি এনা নবীর কথা বললে এত জবানকে সামলিয়ে বলতে হবে এনা আমরা আমাদের ঈমান নবীর উপরে জোরে বলুন আমি যদি লাখ বার কোটি বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি মুসলমান হব না এটা নবীর বলি লা ইলাহা ইল্লাল্লাহ এটা নবীর বলি এটা আল্লাহর বলি নয় আল্লাহর বলি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ যতক্ষণ এই আল্লাহর আল্লাহর বলি পড়বেন না আল্লাহর কথা বলবেন না মুসলমান হবে না তাহলে আমার নবী মুস্তাফা মক্কার কোলে দিয়ে চলে যাচ্ছেন হরবরি আমি বলবো না বা আমি বাবা প্রামিয়া এক্সপ্রেসও বলতে পারি আমি সুপার ফাস্ট বলতে পারি এবং কি লোকালো গাড়ি চালাতে পারি একদিনের তো কাজ নয় প্রত্যেক দিনের কাজ আসছে না মা বোনের আপনারা মেমোরিটা ঠিক রেখে কথাবার্তা বলবেন না নবী আমার মক্কার গলি দিয়ে চলে যাচ্ছেন আহা একটা বয়স্ক মেয়ে নিজের একটা সামাল নিয়ে রাস্তার ধারে বসে আছে আমার দয়ার নবী বলেন মা এইখানে বসে কেন কাঁদো ওই মেয়েটা বলছে বাপজি এই রাস্তা ধরে কত লোক গেল বাপ জিজ্ঞাসা মা তো দূরের কথা জিজ্ঞাসা কেউ করেনি তোমার মতন ছেলে মনে হয় দুনিয়া থেকে জন্ম লাইনি আর লেবে না ও কিন্তু নবীকে চিনে না আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক আমি লাল বললেন মা তুমি কি এখানে বসে কেন কাঁদছ বলে বাপু কি বলবো মক্কাতে একটা ছেলে জন্ম নিয়েছে ওর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমেনা ভয় আমি পালাচ্ছি ওর মুখ দেখবো না ওর মুখমণ্ডল দেখবো না ওর চেহারা দেখবো না আবু জেহেল বলে দিয়েছে ওকে যে দেখলে ও জাদু লেগে যায় ও ওর হয়ে যায় ওই জন্য আমি পালাচ্ছি ওই ছেলেটাকে দেখবো না একটু মেমোরি রেখে কথা শুনুন বাপ আহারে আমার নবী মোস্তফার রাগ নাই গোসা নাই নবী বললেন মা ওই আব্দুল্লাহর বেটাকে চিন বলেন না ওর বেটাকে দেখেছ বলেন না না দেখে পালাচ্ছ গো মা বলে মা ওই ছেলেটার কথা বললে আমার
আমার শরীরে আগুন লেগে যায় ওর কথা বলিও না বাপ আব্দুল্লাহর বেটার মুখ দেখব না নবী বললেন মা তাহলে তুমি তাকে দেখোনি বলে ওর কথা বলিও না মা এক কথা বলো এইখানে বসে তুমি কার উপেক্ষা করছো কার ইন্তেজার করছো বলে কোন মুঠিয়া পায় না কোন লোক পায় না কোন লেবার পায় না যে বোঝাটা পুটলিটা আমার মাথায় আমার তুলে নিয়ে যাবে রাস্তায় বলে মা এখানে কাউকে পাবে না রে মা আমি তোমার পুটলিটা বহে নিয়ে যাব নবীর আখলাক দেখুন নবীর চরিত্র দেখুন খালি জলসা শুনলে হয় না বাপ জলসা শুনে আমল করতে হবে নবীর আখলাক কেমন দেখুন নবীর চরিত্র কেমন দেখুন আমাদের আমার মাথায় দিয়ে দাও নবী আমার ওই মাথায় তুলে নিয়ে মেয়েটা বলছেন বাবা আমি কেউ কিরকম যাব আপনি পিছনে হয়ে যান আমি আগে আগে যাব কেউ যদি হামলা করে বাবা মা গো আমি তারওয়াল হয়ে আগে বাঁচাবো সুবহানাল্লাহ নবী আমার আগে আগে মেয়েটা বুড়িটা পিছনে পিছনে যায় আর মেয়ে ছেলের বলি তো জানে না বা যখন গালি দিতে লাগে রে ভাসুর বুঝে না শ্বশুর বুঝে না মাওলানা বুঝে না কারি সাহেব বুঝে না ওর তাল্লা পর্যন্ত উঠিয়ে দেয় এমন মেয়ে বুড়ি আছে নাবিকে গালি দিচ্ছে ও জানে না যে আখরি নাবি ও জানে কারো বেটা আছে নাবি বললেন মা কি বলছো বলে ওই ছেলেটার মুখ দেখব না তুমি যদি নবী হতে বাপ দুনিয়া শান্তিতে আসবাস্ত তোমার মতো ছেলের জন্ম নাই তুমি কেন নবী হওনি বাপ তুমি যদি নবী হতে দুনিয়া শান্তিতে থাকত নবীকে গালাগালি করছে নবীর বাপকে গালি দিচ্ছে নবীর মাকে গালাগালি করছে আমার নবীর মধ্যে রাগ নাই গোসা না আমাদের মধ্যে থাকে আমাদের অশান্তি হবে না বাড়িতে মার্ডার হবে না বাড়িতে কেস হবে না আপনার থানা যেতে হবে না আমার নবী বলেন আমাকে কেউ মেরে দিত হাতটা ধরে চুমে নিতা আরো জিজ্ঞাসা করতাম ও বাপ তোমার হাতে লাগলো এটা আমার নাবি রাখলা কেউ যদি গালি দিত নাবিকে তো গালিকে গালি মনে করতো না সেটাকে ফুলের গালি মনে করত নবীর চরিত্র কিন্তু আমাদের মধ্যে সেটা হলো না আমাদের রাগকে গোসাকে খেতে পারলো না যার মধ্যে রাগ নাই যার মধ্যে গোসা নাই ওর বাড়ি কেস নাই ওর বাড়ি মার্ডার নাই মার খেয়ে নিদ আসে মার খেয়ে ঘুম আসে মেরে ঘুম হয় না জোরে বলো তোমাকে বনু বলে আমরা বাবার নবী শুরু থেকে আখির পর্যন্ত পাঁচ দিন পর্যন্ত জীবনই করি জোরে বলো সুবহানাল্লাহ নবীর চলা নবীর উঠা নবীর বসা নবীর আখলাক কেমন আমাদের মধ্যে যদি থাকে কথার কথা বাড়িতে বসাচ্ছি থাকবে না জোরে বলো থাকবে না আসুন শুনিয়ে আপনাদের কাছে একটি অনুরোধ করব আপনারা খুবই ভালো নবী ভালো আমরা ওলি ভালো আমরা গোস ভালো আমরা তিজা ভালো আমরা চালিসা ভালো আজকে দেখতে চাই আশিকে রসুল কি আছে খোদার ঘরের জন্য মাত্র সুবহানাল্লাহ 15 জন দেখতে চাই মাত্র 500 টাকা করে
আল্লাহর ঘরের জন্য মসজিদে আপনার দেখতে চাই প্রথম কে 500 টাকা এলে একটু দোয়াটা করিয়ে নেবে নবী ওসিলা সুবহানাল্লাহ দানের সাদকাতে এক বছর পর্যন্ত আপনার বাড়িতে বরকত হবে এক বছর পর্যন্ত আপনার বাড়ি থেকে নবী ওসিলা রোগ বালা দূর হয়ে যাবে বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আছে কই মায়ের বেটা যোগ্য মায়ের যোগ্য বেটা একজন আছে যে 500 টাকা হুজুর আমি খোদার ঘরে ইনশাআল্লাহ দিলাম আছে বাবা এইজন্য আমি দেখতে চাই প্রথম দেখি কার নসিব ভালো কে মায়ের যোগ্য বেটা মায়ের আছে দুই বছর মায়ের দুধ খেয়েছে সুবহানাল্লাহ 10 মাস পেটে দেখেছে তাই আমার নবী মুস্তাফা সাহেবের আল্লাহ ওই পরের বইটা মেখে মা বলে ডেকেছে আমি আজকে দেখতে চাই কেউ আছে বেটা মাত্র 500 টাকা কোন যোগ্য মায়ের যোগ্য বেটা আছে আজ দেখতে চাই আরে টাকা বড় কথা নয় সাহাবী নবীর জন্য জান দিয়েছে বলুন সুবহানাল্লাহ সাহাবীকে জিজ্ঞাসা করা গেছিল ইয়া বলো তোমাদের পিয়ারা কে শিখি সুবহানাল্লাহ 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 ছিল না লেনদেন করা কিন্তু হাজরাত বললেন একটু লেন
هزار دار هزار بولے دو هزار دار تا پرسو دن چلام رات گرامے ایک جنائے باوانمو هزار تکا
এইবার চলে আসে দেখো এইবার ছেলেরা আরে তাকবীর
ناري رسالة ناري تكبير ناري سبحان الله سبحان سبحان الله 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 سبحان আমি খুশি হইছি বলে সুবহান আল্লাহ তাই আপনারা আল্লাহ তোমার কাছে আমি চাচ্ছি এক বাবু করেছে লেবারটা তাড়াতাড়ি নিয়ে 10 টাকা 20 টাকা 100 টাকা 50 টাকা মা আপনি যদি পারেন বা ইনশাআল্লাহ নিয়ে আসুন যে তো আমার কাজই হলো লেনদেন করা যেখানে জলসা এই দেখো আপনি দিয়া আরে সুবহান আরে দেখো নুরউদ্দিনই জানতে হয় সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আপনাকে নাম সে দেনে সে क्या फायदा है আহবাব কে নাম সে দেনে সে क्या फायदा है আর দে দিজিয়ে 100 নহি 200 নহি 2 লাখ ভি হো সকতা সুবহান আল্লাহ আমারে নুরউদ্দিন বাবু নে সারি সালাম নে ইসনে 200 রুপিয়া দিয়া হে ইয়া আল্লাহ ওর মা বাপ কো আল্লাহ अगर बच के है अल्लाह जन्नत उमर दराज कर दे अगर শাশুড়ি নামে